হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ। আজকে আমরা ইংরেজি বানানের একটি খুবই গুরুত্বপূর্ণ নিয়ম শিখব। নিয়মটি হলো TIAL এর উচ্চারণ করার নিয়ম। বেশিরভাগ মানুষই এই শব্দাংশটার উচ্চারণ ভুল করে। কেউ এটাকে উচ্চারণ করে টিয়াল, কেউ বা আবার উচ্চারণ করে শিয়াল। প্রকৃতপক্ষে এই দুটি উচ্চারণই ভুল। এই অংশটার সঠিক উচ্চারণ হবে শাল। মনে রাখবেন, TIAL এই চারটি বর্ণ একসাথে মিলে একটি ওয়ার্ড প্যাটার্ন তৈরি করে, যার উচ্চারণ সবসময় হয় শাল এর মতো। অর্থাৎ যেখানেই দেখবে TIAL এই চারটি বর্ণ একসাথে, সেখানেই তার উচ্চারণ করতে হবে শাল। ঠিক আছে, মনে থাকবে তো? কিছু উদাহরণ দেখলেই এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝে যাবে। যেমন দেখো, ইনিশিয়াল। তাহলে চলো এই শব্দটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করার চেষ্টা করা যাক। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে আই, তাই আই এর পরিবর্তে আমাদেরকে এখানে নিতে হবে ই। কারণ আমরা জানি যে আই এর বাংলা প্রতিবর্ণ হলো ই বা ইকার। তারপরে এন আছে, সেজন্য এন এর পরিবর্তে নিয়ে নিব ন। এখন এন এরপরে আবার আই আছে, যার জন্য এবার নিতে হবে ইকার। কারণ আই বর্ণটা এখানে এন কনসোনেন্টের পরে আছে, তাই। আর এটা তো আমরা সবাই জানি যে ইংরেজি বর্ণমালায় ভাওয়েল আছে মোট 5টি, যেমন এ, ই, আই, ও এবং ইউ। তারা ইংরেজি ভাষায় কার চিহ্নের কাজ করে। সুতরাং এন আই মিলে হবে নি, অর্থাৎ এনতে ন আর আইতে ইকার, ন ইকার নি, ই নি। তারপরে আছে দেখো TIAL। এখন তোমরা কেউ বলতে পারবে যে এই অংশটাকে কি ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে নাকি একসাথে উচ্চারণ করতে হবে? হ্যাঁ, একদম ঠিক। এই অংশটাকে একসাথে উচ্চারণ করতে হবে, কারণ এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই। যার উচ্চারণ হয় শাল এর মতো। কি, তাই তো? উচ্চারণটা ভালো করে লক্ষ্য করো, শাল, শিয়াল না কিন্তু। ঠিক আছে, মনে থাকবে? সুতরাং এই শব্দটা থেকে আমরা মোট 2টি সিলেবল পেলাম, যেমন INI ইনি এবং TIAL শাল, ইনিশাল। দেখলে তো বন্ধুরা, কত সহজে তোমরা এত কঠিন শব্দের বানানটা সঠিকভাবে করে ফেলতে পারছো। আশা করি এখন আর কোনো দিন তোমাদের TIAL এর উচ্চারণ ভুল হবে না। ইনিশাল অর্থ হলো প্রাথমিক। ঠিক আছে, মনে থাকবে তো? পরবর্তী উদাহরণটা দেখো, পার্শাল। এই শব্দটির প্রথমেই পাচ্ছি পি, তাই এখানে পি এর বাংলা প্রতিবর্ণ পকে নিতে হবে। তারপরে এ আছে, যার জন্য নিয়ে নিব আকার। কারণ আমরা জানি যে এ বর্ণটা ইংরেজি বানানে আকারের জন্য ব্যবহৃত হয়। তাহলে পি এ মিলে হয়ে গেল পা, অর্থাৎ পিতে প আর এতে আকার, প আকার পা। তারপরে আছে আর, তাই আর এর পরিবর্তে নিয়ে নিলাম র। সুতরাং পি এ আর মিলে হয়ে গেল পার। এখন লক্ষ্য করো, TIAL এই চারটি বর্ণ একসাথে আছে। আর এটা আমরা একটু আগেই শিখেছি যে TIAL এই চারটি বর্ণ একসাথে থাকলে তাদের উচ্চারণ সবসময় হয় শাল এর মতো, তাই তো। সেজন্য TIAL এর পরিবর্তে নিতে হবে শাল। ব্যাস হয়ে গেল পার্শাল। সুতরাং এই শব্দটা থেকে আমরা মোট 2টি সিলেবল পেলাম, ঠিক তো? যেমন PAR পার এবং TIAL শাল, পার্শাল। পার্শাল মানে হলো আংশিক। বোঝা গেল? মনে থাকবে তো? নেক্সট উদাহরণ, মার্শাল। এই শব্দটার প্রথমেই পাচ্ছি এম, তাই এম এর পরিবর্তে নিয়ে নিব ম। এম এরপরে এ আছে, যার জন্য নিতে হবে আকার। এটা আমরা আগেই শিখেছি। তাহলে এম এ মিলে হলো মা। তারপরে আর আছে, সেজন্য আর এর বাংলা প্রতিবর্ণ রকে নিতে হবে এখানে। ব্যাস
MAR মিলে হয়ে গেল মার। এখন ভালো করে খেয়াল করলে দেখবে যে বাকি আছে 4টি বর্ণ TIAL। আর আমরা জানি যে এই 4টি বর্ণ একসাথে থাকলে তাদের উচ্চারণ করতে হয় শাল এর মতো। মনে আছে তো সবার? সেজন্য নিয়ে নিলাম শাল, তাই হয়ে গেল মার্শাল। তাহলে এই শব্দটি থেকেও আমরা মোট 2টি সিলেবল পেলাম, তাই না? যেমন MAR মার এবং TIAL শাল, মার্শাল। বুঝতে পেরেছ তোমরা? মার্শাল শব্দটির অর্থ হলো সামরিক বা যুদ্ধ বিষয়ক। ঠিক আছে, মনে থাকবে তো? এবার চলো পরবর্তী উদাহরণটা দেখে নেওয়া যাক। পটেনশিয়াল। এই শব্দটার প্রথমেই পাচ্ছি দেখো পি, তাই পি এর পরিবর্তে নিয়ে নিলাম প। পি এর পরে উ আছে, সেজন্য উ এর পরিবর্তে এখানে নিতে হবে অ সাউন্ড। কারণ আমরা জানি যে উ বর্ণটা উকার অথবা অ সাউন্ড, এই 2 জায়গাতেই বসতে পারে। এখানে একটি কথা খুব ভালো করে মনে রাখতে হবে যে ইংরেজি কোনো বর্ণকে সম্পূর্ণভাবে উচ্চারণ করার জন্য তার সাথে সবসময় একটি উ বসাতে হয়। যদি তার সাথে কোনো কার চিহ্ন না থাকে তাহলে। সুতরাং পি উ মিলে হয়ে যাবে প, তারপরে টি আছে, তাই নিয়ে নিব ট। টি এরপরে ই আছে, সেজন্য নিয়ে নিলাম একার। কারণ ইংরেজি বানানে একারের জন্য ই বসে থাকে। তাহলে টি ই মিলে হয়ে গেল টে, অর্থাৎ ট একার টে। তারপরে এন আছে, তাই নিয়ে নিলাম ন। সুতরাং TEN একসাথে মিলে হয়ে গেল টেন, প টেন। এবার লক্ষ্য করলে দেখবে যে বাকি আছে শুধু TIAL, এই 4টি বর্ণ। তাই এদের পরিবর্তে অবশ্যই নিতে হবে শাল, কারণ এতক্ষণ যাবৎ আমরা এই নিয়মটাই শেখানোর চেষ্টা করছি। ঠিক তো? সুতরাং একত্রে সব মিলে হয়ে গেল পটেনশিয়াল। তাহলে এই শব্দটা থেকে আমরা মোট 3টি সিলেবল পেলাম, যেমন PU প, TEN টেন এবং TIAL শাল, পটেনশিয়াল। পটেনশিয়াল শব্দটির অর্থ হলো সম্ভাব্য। কি মনে থাকবে তো সবার? পরবর্তী উদাহরণ ভেসেল। লক্ষ্য করো, এই শব্দটি থেকে আমরা প্রথমেই পেলাম বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিব ব। তারপরে ই আছে, সেজন্য নিতে হবে একার। তাহলে BE মিলে হলো বে, অর্থাৎ ব একার বে। তারপরে এস আছে, যার জন্য নিয়ে নিলাম দন্ত স। কারণ আমরা জানি যে দন্ত স এর জন্য এস বর্ণটাই ব্যবহৃত হয়ে থাকে। সুতরাং BES মিলে হয়ে গেল বেস। এখন দেখো বাকি রইল 4টি বর্ণ TIAL, যার জন্য অবশ্যই নিতে হবে শাল, কারণ এটাই হলো নিয়ম, তাই না? মনে আছে তো সবার? তাহলে সব একসাথে মিলে হয়ে যাবে ভেসেল। এই শব্দটি থেকেও আমরা মোট 2টি সিলেবল পাচ্ছি, যেমন BES বেস এবং TIAL শাল, ভেসেল। ভেসেল শব্দটির অর্থ হলো পশু পাখি। আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করেই বুঝতে পেরেছ, আর কোনো দিন ভুল হবে না। মনে রাখবে TIAL, এই 4টি বর্ণ একসাথে থাকলে ওরা একটি ওয়ার্ড প্যাটার্ন তৈরি করে, যার উচ্চারণ সবসময় হয় শাল এর মতো। ঠিক আছে, মনে থাকবে তো? এবার তোমাদের হোমওয়ার্ক দেওয়ার পালা। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো ফেশাল, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো নিপশাল এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো কমিশাল। এখন তোমাদের কাজ হলো উপরের প্রতিটি শব্দের বাংলা উচ্চারণ লিখে আমাকে কমেন্টে দেখানো। ঠিক আছে, আমি দেখব যে তোমরা কে কে বুঝতে পেরেছ। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে শীঘ্রই। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।